লাফ দিয়ে পড়ছে জলটা। $1 million thing. Moonlight on the dark sky, still find comfort at night. I could fall for you and leave before the sunrise. I don't wanna hurt you. তাহলে শুরু করা যাক আজকের গল্প। বৃষ্টি ভেজা একদিন, আর তার সাথে সবুজে ঘেরা অপরূপ সুন্দর তোপচাচি লেক, আর তার সাথে ভয়ঙ্কর সুন্দর গর্জে ওঠা উসরি ফলস। দেখতে হলে পুরো ভিডিওটা দেখুন। আমরা কলকাতা থেকে নিজেদের গাড়ি নিয়ে গেছিলাম, প্রায় ঘন্টা 6 লেগেছিল। ধানবাদ হয়ে তোপচাচি লেক প্রথমে আমরা গেছিলাম। আপনারা চাইলে কিন্তু ট্রেনে করে অনায়াসে আসতে পারেন। ব্ল্যাক ডায়মন্ড ওখান ধানবাদ যাওয়া সবচেয়ে বেস্ট ট্রেন। তাছাড়াও অনেক ট্রেন রয়েছে, আমি ডেসক্রিপশন বক্সে সব দিয়ে রাখবো। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন আমি পুরো জার্নিটা এবং তার সাথে কি কি দেখলাম পুরো জিনিসটা শেয়ার করি। আজকে আমরা ঘুরতে যাচ্ছি, বাবাও রয়েছে আমাদের সাথে। তাহলে উই আর হেডিং টু ধানবাদ। কোথায় এসছি আমরা? আমরা এখন আছি শক্তিগড়ে। শক্তিগড়ের ল্যাংচা কোথায় খাবো না আমরা? শক্তিগড়ের ল্যাংচা কচুরি সব খেয়ে এখান থেকে ব্রেকফাস্ট করে যাব। আমরা এখন শক্তিগড়ে রয়েছি, চন্দ্রানীরা ভিতরে রয়েছে। ভালোই হবে মনে হচ্ছে না? আমরা 3 প্লেট অর্ডার দিয়েছি, 2টো কচুরি প্লেট আর একটা ব্রেড অমলেট। চন্দ্রানী ওয়েট করছে এখন ভিতরে দোকানের। আর এই আমাদের গাড়িটা দাঁড়িয়েছে। আর এই যে এটা শক্তিগড়, দেখতেই পাচ্ছেন সব ল্যাংচা ভবন, ল্যাংচা নিকেতন, ল্যাংচা নগর। শুধু আমরা এই ল্যাংচা ভবন থেকে ল্যাংচা নেব। ল্যাংচা কত করে গো? কোনটা? ভালো ছিল জানি কচুরিটা? না চা লাগবে। ফার্স্ট সেরে আমাদের গাড়ি আবার ছুটলো গন্তব্যের উদ্দেশ্যে। মাঝে আর আমরা কোথাও ব্রেক নিইনি, আমরা ডাইরেক্ট গিয়ে দাঁড়িয়েছিলাম ধানবাদে। এই ধানবাদটা জাস্ট ক্রস করে এখানে একটা জায়গায় একটু চাটা খেতে দাঁড়িয়েছি। এরপরে আমরা তোপচাচি লেকে যাব। এই যে এখানে চায়ের দোকান আছে, এই যে বাবা ওখানে রয়েছে। এখানে একটা বড় ভালো বেশ মিষ্টির দোকান আছে, এবার দেখিয়ে আনছি। দেখুন, গোকুল মিষ্টান, বড় মিষ্টির দোকান। গোকুল মিষ্টির দোকানে রয়েছি আমরা এখন। ভালো ভালো মিষ্টি রয়েছে। নানান রকম লাড্ডু রয়েছে। এখানে আমরা একটু চা খাচ্ছি। লিট্টি চোখা এখানকার ফেমাস খাবার। এক জোড়া দিচ্ছি না বলবো না, গাড়িতে খেয়ে নেব। এই যে এটা আমরা রয়েছি এখন গোবিন্দপুর মোড়ে, ঠিক আছে? গোবিন্দপুর মোড়টা খুব ইম্পর্টেন্ট ধানবাদ আসলে। মানে আপনারা যেখানেই যেতে চান না কেন, এই আপনাকে বেরিয়ে গোবিন্দপুর মোড়টাতে আসতে হবে। তো আমরা যদি ধানবাদ থেকে বেরোচ্ছি, মানে ধানবাদের এই সাইডটা হলো ধানবাদ, এই ধানবাদ থেকে বেরিয়ে গোবিন্দপুর মোড় থেকে এবার আমরা স্ট্রেট যাচ্ছি তোপচাচি লেকের দিকে, মানে বাঁদিক ধরে। বাঁদিকে তোপচাচি লেক। প্রথমে আমরা তোপচাচি লেকে যাব, তারপরে সময়টা কীরকম লাগে দেখে উসরি জলপ্রপাতটা আজকে ট্রাই করব, আর দেখতে পেলে আপনাদেরকেও দেখাবো। আমরা এখান থেকে ঝাড়খণ্ড থেকে পেট্রোল ভরছি
আমাদের ওখানে থেকে অনেকটা দাম কম। এখানে পেট্রোল দেখাচ্ছে 99 টাকা 92 পয়সা। তো আমরা ওই জন্য এখানে ঢুকে পেট্রোলটা ভরছি। রাস্তাটা কি সুন্দর দেখুন, রাস্তাটা কি সুন্দর দেখুন। সামনে একটা পাহাড় ছোট মতন, আর সুন্দর একটা রাস্তা দিয়ে আমরা চলেছি। সামনেও কিছু পাহাড়। ছাদ দিয়েছে 12 টাকা। এবার কিন্তু আমরা পাহাড়গুলোর একদম পাশ দিয়ে যাচ্ছি, আর আমরা প্রায় তোপচাচি লেকের কাছাকাছি চলে এসেছি। এই যে মোটামুটি কুকুর এরকম দেখাচ্ছে, একটুখানি কার গেলেই মোটামুটি আমরা মেইন রাস্তা থেকে বাঁদিক নিতেই আমরা এরকম একটা রাস্তা পেলাম তোপচাচি লেকে যাওয়ার। চারিদিকে অর্জুন গাছের সারি, অপরূপ সুন্দর। আমাদের 100 টাকা টিকিট পড়লো এই তোপচাচিতে ঢুকতে। তো এবার আমরা ঢুকছি। অন করেছো? রাস্তাটা দেখুন, এটা হলো তোপচাচি লেক। ওয়েদারটা কিন্তু দারুণ লাগছে। হ্যাঁ, এইগুলো সামনে সব অর্জুন গাছের সারি, আর রাস্তাটা দেখুন, হালকা বৃষ্টি পড়ছে, আর একদম দুর্ধর্ষ একটা রাস্তা। কি জানানি কিরকম লাগছে রাস্তাটা? দারুণ লাগছে, দারুণ। এই যে আমরা তোপচাচি লেকে চলে এসেছি। তোপচাচি বাবা, চন্দ্রানী আর ওদিকে বৃষ্টিও নিজের ক্যামেরা নিয়ে লেগে পড়েছে। কেমন লাগছে চন্দ্রানী? চলো দেখি। দারুণ দারুণ। আমি আর বাবা ছাতা নিয়ে যাই, দেখি। আবার কোন না, এটা কাটতে হবে। অন আছে। আমরা চলে এসেছি তোপচাচি লেক। ওফ, খুব সুন্দর, আর ওয়েদারটা তো এত ভালো, তাই জন্য জায়গাটা আরো ভালো লাগছে। আর এইটা কি হচ্ছে, এইখানে ব্রিটিশ আমলে অ্যাকচুয়ালি এই ড্যামটা তৈরি হয়েছিল। আমি যে ড্যামটার উপর দাঁড়িয়ে আছি, ঠিক আছে, তো এই ড্যামটার থেকে এই লেকটা বেসিক্যালি ফরমেশন হয়েছে। আর জানেন একদিকে একটু এগিয়ে আসো তুমি। এটাই তো বিহারীনাথ। হ্যাঁ, এই যে এই পাহাড়টা দেখা যাচ্ছে, এটা বিহারীনাথ পাহাড়, ঠিক আছে। আর এই হলো লেক। অনেকে দেখো লেকের দিকে নেমেও যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, খুব চাইলে সুন্দর নামা লাগছে। যায়, একটা বেশ রাস্তা রয়েছে, রাস্তা মতন রয়েছে। লেকটার জলটাও কিন্তু অনেকটা হয়ে গেছে বৃষ্টির জলে। এই যে বাঁধটা আছে, বাঁধটার উপরে দেখো একটা ইয়ে করা রয়েছে, একটা ঘর মতন করা রয়েছে, এবং মোস্টলি হয়তো এটা ব্রিটিশ আমলের দেখে, তাই মনে হচ্ছে না? হ্যাঁ, এটা কি কন্ট্রোল রুম? মনে হয় বাঁধের কন্ট্রোল রুম, জল ছাড়া ইয়ে হয় এগুলো। আচ্ছা, দেখ জলটা কি এই দেখো, চলো আমরা একটু ঘুরি। বাবা এখানে ফটো তুলছে। বাবা কেমন লাগছে? বাবা ভালো লাগছে? জন্য মন্দিরও রয়েছে। আমরা ড্যাম্পের ওপর দিয়ে খুশবু ভালো। জানানি বলো তারপর কিরকম লাগছে? আমার তো খুব ভালো লাগছে, আর সব থেকে ভালো লাগছে পলিউশন ফ্রি একটা জায়গা। আর মোটামুটি আমরা আজকে বাড়ি থেকে স্টার্ট করেছিলাম 6:30টায়। আজকে রাস্তায় বেশ জ্যাম ছিল। হ্যাঁ, বেশ জ্যাম। তো আমরা নিজেদের গাড়ি নিয়েই এসেছি। নিজেদের গাড়ি, তো আমরা মোটামুটি নিজেদের গাড়ি নিয়েই এসেছি। তো আজকে একটু টাইম বেশি লেগেছে, কারণটা হলো রাস্তার একটু জ্যাম ছিল, কিন্তু রাস্তাটা কিন্তু সিনিক, বেশ সিনিক। মানে ঝাড়খণ্ড ঢুকে যাওয়ার পর থেকেই পুরো রাস্তার পরিবেশ চেঞ্জ হয়ে গেছে। আর আজকে আমাদের আরো বেশি ভালো লাগছে, কারণটা হলো আমাদের সাথে বাবা রয়েছে। হ্যাঁ, তো বাবাও ছবি টবি তুলছে। মার একটু শরীর, তবে বাবা প্রচুর মার ভিডিও একটু- তুলে নিয়ে যাচ্ছে, হ্যাঁ। এগুলো মাকে গিয়ে দেখাবে। মার একটু শরীরটা খারাপ বলে আসতে পারিনি, কিন্তু মা আসলে আরো ভালো লাগতো। আর মার জন্য কিন্তু প্রচুর ভিডিও আছে যেগুলো বাবা এসছে বলে আমাদের আরো বেশি মজা হচ্ছে। বাবা নিয়ে গিয়ে আর দেখাবে। মামাই কিরকম লাগছে তোমার? খুবই ভালো লাগছে, খুব খুব খুব।
প্রচন্ড হাওয়া দিচ্ছে এখানে, প্লাস এখানে লেক আছে, পাহাড় আছে, ফলস আছে, কত কিছু আছে এখানে, কি সুন্দর লাগছে। তারপর কিছু খাওয়া দাওয়া, এখন পেট ভর্তি আছে। কে এসছি? অ্যামেজিং অ্যামেজিং। অ্যামেজিং সিনারি, অ্যামেজিং। You're looking for that white night to shower you in bright. এখানে এখন ফটো সেশন চলছে। এই যে আমার জুনিয়র আমার সিনিয়রকে ফটো তুলে দিচ্ছে, ঠিক আছে? কেমন হচ্ছে? আমার এখন দারুণ দারুণ ফটো হ্যাঁ। তুলছে। জানি বলো তাহলে ওভারঅল তোমার কিরকম লাগলো জায়গাটা? আমার খুব ভালো লেগেছে, হ্যাঁ? খুব খুব ভালো লেগেছে। মানে বাড়ির যে খুব দূরে তা নয়, কাছাকাছি আছে, মোটামুটি 5 ঘন্টা ডিস্টেন্স। না না 5 ঘন্টা নয়, মোটামুটি একটু 6 ঘন্টার উপরে কিন্তু লাগবে, হ্যাঁ, ঠিক আছে, ড্রাইভ করে। কিন্তু আমাদের কিন্তু গাড়িতে অত বেশি কষ্ট হয়নি, আমরা আরামসে আর- এসেছি ব্রেক নিতে নিতে, চা খেতে খেতে, মানে চা খেয়েছি, কোথাও ব্রেকফাস্ট করেছি। তো দিয়ে আমরা সকাল 6টার সময় একদম বেরিয়েছিলাম বলে আমরা কিন্তু টাইমটা মোটামুটি ম্যানেজ করে চলে আসতে পেরেছি। রাইট। তবে একটা কথা যেটা বলার সেটা হলো, তুমিও বলে দাও যে আমরা গাড়িতে এসেছি কিন্তু এটা কিন্তু ইজিলি ট্রেনে করে আসা যায়। ব্ল্যাক ডায়মন্ড, হ্যাঁ। ব্ল্যাক ডায়মন্ড হলো যে সবচেয়ে বিখ্যাত ট্রেন। ধানবাদে নেমে এখানে ট্রেনে করেও খুব সুন্দরভাবে আসা যায়। ধানবাদে নেমে ওখান থেকে গাড়ি বুকিং করে আপনারা সমস্ত স্পটগুলো কভার করতে পারবেন। পারফেক্ট, একদম। তো আর ধানবাদে আসার সবচেয়ে বেস্ট ট্রেন হলো গিয়ে ব্ল্যাক ডায়মন্ড, যেটা সকাল সকাল ছাড়ে, মোটামুটি 12টা 12:30 মধ্যে ধানবাদে পৌঁছে যায়। তারপরে ধানবাদ থেকে একটা গাড়ি বুক করে ঘুরে নিতে পারে, তাই না? জানেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওরকমই তো সকালবেলা টাইমিং, এক্স্যাক্টলি টাইমিংটা আমার মনে নেই, কিন্তু আমি দিয়ে দেবো আমরা আমাদের। You're looking for that white night to shower you in bright lights. Provide you happy. আমরা এখন তোপচাচি লেক ছেড়ে চলে যাচ্ছি নেক্সট ডেস্টিনেশন। আমরা তোপচাচি লেক দেখার পরে এখন যাচ্ছি উসরি ওয়াটারফলস দেখতে। মেইন রাস্তা থেকে একটা রাস্তা বাঁ দিকে ঢুকলাম, একটু গ্রামের মধ্যে দিয়ে রাস্তাটা, তো দূর আছে খানিকটা, মোটামুটি এখান থেকে আরও 42 কিলোমিটার দেখা যাচ্ছে। এরকমই রাস্তা দিয়ে যেতে হবে, তো দেখা যাক। কিন্তু রাস্তাটা বেশ সুন্দর, কিন্তু একদম জনমানুষহীন আর কি। রাস্তাটা কিন্তু পুরো অন্যরকম, একদম পাহাড়ের মধ্যে দিয়ে আমরা প্রায় চলেছি, মানে অলমোস্ট পাহাড়ে উঠেও গেছি। তো একটু কাজটা হোয়াইট করে দাও এখন। সুন্দর লাগছে দেখুন চারিদিকটা, তবে একদম নির্জন, আর সেরকম একটা রাস্তা দিয়ে চলছি। হোয়াইট মার্বেলের পাহাড়। এই যে আমরা এখন উসরি নদীর উপর দিয়ে যাচ্ছি, উসরি নদীর ব্রিজের উপর দিয়ে যাচ্ছি। এই যে এটা হলো উসরি নদী, এটা হলো উসরি নদী। এই উসরি নদীটাই গিয়ে উসরি জলপ্রপাত সৃষ্টি করেছে। কি সুন্দর একটা গাছের বাগান, ঠিক বুঝতে পারা যাচ্ছে না কি গাছ, আপনারা যদি কেউ জানেন জানাবেন। কিন্তু সব সুন্দর সুন্দর ছাতা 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 ছাতার মতন গাছগুলো। উসরি জলপ্রপাতের দিকে ঢুকছি, এন্ট্রান্স করলাম। আমরা পৌঁছে গেছি উসরি জলপ্রপাতে। দেখুন খালি দৃশ্য দেখুন, অস্বাভাবিক জোরে জল পড়ছে, অস্বাভাবিক। এই দৃশ্য ভাবা যায় না। ভয়ঙ্কর জোরে জল পড়ছে। উসরি জলপ্রপাতে অনেক ভিডিও হয়তো আপনারা দেখেছেন, কিন্তু এই স্পিডের জল কোথাও কোনোদিন দেখেনি, আমি গ্যারান্টি দিতে পারি।
একবার দেখুন। মামাই দেখেছি, কিরকম লাগছে? দারুণ, অসাধারণ জায়গা। ভয় ভয় লাগছে দাঁড়িয়ে দেখছে। $1 মিলিয়ন সিন। এটাই এই ঘোরার মূল আকর্ষণ, তাই না? ও এই যে আমি আর বাবা এখন ফলসের ধারে দাঁড়িয়ে আছি আর এনজয় করছি ফলসটাকে। ও সুন্দর, ও ভালো। আর এই যে নিচ দিয়ে অবিশ্রান্ত জলরাশি বয়ে চলেছে, অবিশ্রান্ত। হ্যাঁ, বর্ষাকালে আসলে এই দিক থেকেও এনজয় করতে পারবে। যদি যাওয়া যায় এখান থেকে দেখুন কিরকম জলটা উছলে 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 পড়ছে, লাফ দিয়ে পড়ছে জলটা। আর এটা একটা ভিউ পয়েন্ট। আজকের গল্প পরবর্তী পর্বে থাকবে ধানবাদের আরও কিছু সুন্দর জায়গা। স্টে টিউনড, আর সবাই খুব খুব ভালো থাকবেন।